বন্ধুরা, আমি লীনা। আর আপনারা যদি আমার রেসিপিগুলি পেতে চান তাহলে ইউটিউবে গিয়ে লিনাস কুকিং শো টাইপ করে আমার চ্যানেলকে এবং বেল আইকনে ক্লিক করুন। হাই বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলুর দমের একটা স্পেশাল রেসিপি শেয়ার করছি, যার নাম হলো নেপালি আলুর দম। তাহলে দেরি না করে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার রেসিপিটার জন্য কি কি উপকরণ লাগছে। আজকে আমার রেসিপিটির জন্য উপকরণ হিসেবে লাগছে 7টা বয়েল করা আলু, ফোড়নের জন্য 1/4 টেবিল স্পুন কালো জিরে, একটা হাফ টমেটোকে ছোট করে কুচিয়ে রাখা হয়েছে, 1 টেবিল স্পুন আদার পেস্টকে জলের সঙ্গে মিশিয়ে রেখেছি, 1 টেবিল স্পুন আলুর দম মশলা, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন লবণ নেওয়া হয়েছে। আর আমি হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। প্রথমে আমি ওভেনটা অন করে নিলাম, রান্নাটা শুরু করছি। প্রথমে আমি 4 টেবিল স্পুন ঘি দিলাম। রান্নাটা আমি ঘি দিয়েই করব। এবার আমি ঘিটাকে গরম হতে দিলাম। এবার আমি কালো জিরে ফোড়ন দিলাম। এরপর বয়েল করা আলুগুলোকে আমি ছেড়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হবে। এবার আমি আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম। আলুগুলো এবার ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এবার আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। যাতে আলুগুলোর সঙ্গে মশলাগুলো মিশে যায়। এবার আমি টমেটো কুচি অর্ধেক দিলাম, অর্ধেক টমেটো কুচানো ছিল দিলাম। আর আদা পেস্ট 1 টেবিল স্পুন আদা পেস্টের জল, আমি আর একটু আদা পেস্ট করা জল এর সঙ্গে অ্যাড করলাম। এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে, জলটা যতক্ষণ না আলুর সঙ্গে মিশে যায়। একটু চিনি রান্নাটার সঙ্গে অ্যাড করলাম। এবার আমি 1 টেবিল স্পুন আলুর দম মশলাটা দিয়ে দিলাম, যাতে কালারটা ভালো আসে। এবার একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে মশলাটা মিশে যেতে পারে আলুর সাথে। এবার নেপালি আলুর দম রেডি হয়ে গেছে। আলুর দমের রেসিপি এখন রেডি। আমার নেপালি আলুর দমের রেসিপি এখন রেডি হয়ে গেছে। আপনারা আমার এই রেসিপিটাকে নিজের বাড়িতে ট্রাই করুন এবং রেসিপিটা ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক শেয়ার করুন এবং এই রকম নতুন নতুন রেসিপি
রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। থ্যাংক ইউ।